দেখে নাও সবাই, এই হাই করো সবাই একটুখানি। খুদে মাস্টার তুই একটু হাই কর, ও হচ্ছে টিনটিন। তুমি এসেছো এয়ারক্রাফট মিউজিয়ামে, তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে। হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু ট্রাভেল আড্ডা উইথ শ্রী। আজকে আমরা যাচ্ছি নিউ টাউনের এয়ারক্রাফট মিউজিয়ামে। চলো তোমাদেরকে ঘুরে দেখাই মিউজিয়ামটা। চলো আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি। আমার সঙ্গে খুদে মাস্তান রয়েছে, খুদে মাস্তানের মা আর দুজন দিদি রয়েছে। আমরা এখন যাচ্ছি এয়ারক্রাফট মিউজিয়াম। তো আমরা উবার বুক করে দিয়েছি, উবার আসছে আর আমরা এখন দাঁড়িয়ে ওয়েট করছি আর বক বক করছি সবাই মিলে। ঠিক আছে, মাস্তান আমাদের সাথে যাচ্ছে। খুদে মাস্তান একটু হাস, আর ফুল টিম দেখে নাও সবাই, এই হাই করো সবাই একটুখানি। খুদে মাস্টার তুই একটু হাই কর, ও হচ্ছে টিনটিন। বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি টিনটিন বলে দাও? এয়ারক্রাফট মিউজিয়াম। আরে বাবা, ওখানে কি আমরা কি করব? মিউজিয়ামে ঘুরবো, এনজয় করব। আহা একদম একদম একদম। আমরা এখন পৌঁছে গেছি এয়ারক্রাফট মিউজিয়ামে। আমরা এবার টিকিট কাটবো, 30 রুপিস করে টিকিট। আর যদি তোমরা স্টুডেন্ট হও, আই কার্ড ক্যারি করো, তাহলে তোমাদের টিকিট লাগবে না। তুই বাবু টিকিটটা কেটে নে। হ্যাঁ, তো এবার টাইমিংটা তোমাদেরকে একটু বলে দিচ্ছি। এখানে হচ্ছে উইকডেজে 2:30 to 8:30, আর উইকেন্ডে বা ছুটির দিনে হচ্ছে 12 to 8:30। এটা ইন্ডিয়ার সেকেন্ড এয়ারক্রাফট মিউজিয়াম। ভাইজ্যাকের পরে কলকাতাতেই এই মিউজিয়ামটা হয়েছে। চলো, আমাদের এবার টিকিট কাটা হয়ে গেছে, আমরা এবার ঢুকবো ভেতরে। আমরা 4 জন রয়েছি, তো আমাদের 120 রুপিসের টিকিট কাটা হয়েছে। আর বাচ্চাটার আই কার্ড ছিল, সো ওর টিকিট লাগেনি। গার্ড দাদা আমাদেরকে বলে দিলেন যে টিকিটটা ভালো করে রেখে দিতে, বিকজ আমরা যখন এয়ারক্রাফটের মধ্যে যাব তখন আমাদের আবার ওই টিকিটটা লাগবে। এবার তোমরা ভালো করে মিউজিয়ামটা ঘুরে দেখো। এখানে দাওয়াতের একটা রেস্টুরেন্টও আছে দেখলাম ঢোকার সময়, এন্ট্রি গেটের পাশেই। ঠিক, এই এয়ারক্রাফটটার নাম হচ্ছে টিউপোলিভ 142 বা TU-142। এই এয়ারক্রাফটটা 29 ইয়ার্স ইন্ডিয়ান নেভিকে সার্ভিস দিয়েছে। এটা 1988 থেকে 2017 পর্যন্ত ইন্ডিয়ান নেভির আন্ডারে ছিল। অ্যান্ড তারপরে এটা যখন কার্যক্ষমতা শেষ হয়ে যায় তখন 2020-তে এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে হ্যান্ডওভার করে দেওয়া হয় এই এয়ারক্রাফট মিউজিয়ামটা বানানোর জন্য। এটাকে ডিসমেন্টেল করে 16টা লরিতে পন্ডিচেরি থেকে আনা হয় এবং এখানে মিউজিয়ামটা বানিয়ে এই এয়ারক্রাফটের সেট আপটা এখানে করা হয়। 29 ইয়ার্সে এই এয়ারক্রাফটটা 3টে ওয়ারে পার্টিসিপেট করেছিল। তার মধ্যে একটা ছিল কার্গিল ওয়ার, যেটা সম্বন্ধে আমরা একদম খুব ভালোভাবে জানি। তো এটা 2020-তে এই কলকাতা শহরে এই মিউজিয়ামটা তৈরি হয়েছিল। আর আমি সামনে থেকে দেখে অবাক হয়ে গেলাম। আমি এতদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দূর থেকে দেখেছি, সামনে থেকে দেখে মানে ভীষণ ভালো লাগলো। এত সুন্দর একটা জিনিস চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করা যায় না। এই জায়গাগুলো দেখো, পুরো ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে। ওপরে এয়ারক্রাফটের ভেতরে এইসব জায়গাতে মিসাইল রাখা আছে দেখলাম। নিশ্চয়ই এইখান দিয়েই মিসাইলগুলো ফেলা হতো এই সব জায়গা দিয়ে। আর এটা পুরো ট্রান্সপারেন্ট একটা জায়গা। আমরা নিচে থেকে যখন দেখছি তখন ওপরটা দেখা যাচ্ছে, আবার যখন এয়ারক্রাফটের মধ্যে থেকে দেখছি তখন আবার নিচেটা দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর। এটা হচ্ছে এন্ট্রি গেট, এখান দিয়ে ঢুকতে হবে। টিকিটটা আবার এখানেই তোমার চেক হবে। আর ঠিক তার উল্টো দিকে এটা হচ্ছে এক্সিট গেট। পুরো এয়ারক্রাফটটার ভেতরে আমরা ঘুরেছিলাম। ওখানে ক্যামেরা অ্যালাউড নয়, সিকিউরিটি রিজনের জন্য ক্যামেরা অ্যালাউড নয়। দেখো এখানেও গ্লাস ওইরকম। কত বিশাল সাইজ এয়ারক্রাফটটার। আর এই এরিয়াটাও খুব সুন্দর,
আর বাচ্চাদের জন্য প্রচুর মানে বড় একটা খেলার জায়গা রয়েছে। দেখো বাচ্চারা কেমন এনজয় করছে নিজেদের মতো। ওরা অনেক রাইডস পেয়ে গেছে। টিনটিনও আমাদের বেশ ভালোই এনজয় করছে। সব রাইডসগুলোই আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যাতে তোমাদের সাথে যদি কিডসরা আসে তোমরা আইডিয়া করে নিতে পারবে, ওরাও খুব এনজয় করবে। বাচ্চাদের ছাড়াও বড়দেরও অনেক রকম অ্যাক্টিভিটিস রয়েছে। আর্মির ট্রেনিংয়ের সময় যেসব করানো হয় সেই রকম অ্যাক্টিভিটিসগুলো দেখতে পেলাম। অনেকেই সেগুলো করছে, ভালোও লাগলো দেখে বেশ। আর এবার আস্তে আস্তে সন্ধে নামছে, সো ওরা সব লাইট অন করে দিয়েছে। এখন ভিউটা আরও সুন্দর, আরও ভালো লাগছে দেখতে লাইটগুলো অন করার পরে। আমরা শুনে নিই টিনটিনের কেমন লাগলো এয়ারক্রাফট মিউজিয়ামে এসে। তুমি এসেছো এয়ারক্রাফট মিউজিয়ামে, তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে। আর এখানে অনেক বাচ্চাদের খেলার অনেক কিছু আছে, আর কিছু কিছু বড়দেরও খেলার কিছু আছে। চলো বন্ধুরা, এবার আমরা এখান থেকে বেরোবো। আমাদের আরেকটা ছোট্ট করে প্ল্যানিং আছে ওয়াকিং স্ট্রিটে যাওয়ার। আমি সেটারও পারলে একটা ভ্লগ আবার বানাবো, তোমাদের সাথে শেয়ারও করব। আজকে এই পর্যন্তই, এখন টাটা। আর আজকে যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটা ট্রাভেল আড্ডা উইথ শ্রী সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। বাই বাই।